ওম অখণ্ড মণ্ডলাকার ব্যাপেতাম যেন চরাচর তদ পদম দর্শিতম যেন তস্ময়ী শ্রী গুরবে নমঃ বৃন্দায়ৈ তুলসীদেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নিতাই গৌর সীতানাদে প্রেমানন্দে গৌর হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হা নিতাই গৌর হরি বল হরি শ্রী রাধা রমণ দেবের বল হরি হরি Thank you.
অনন্ত নারায়ণ হরি ওম অনন্ত নারায়ণ হরি ওম অনন্ত নারায়ণ হরি অনন্ত নারায়ণ হরি অনন্ত নারায়ণ হরি হরি অনন্ত নারায়ণ হরি অনন্ত নারায়ণ হরি নারায়ণ হরি নিতাই গৌর রাধেশ্যাম হরে কৃষ্ণ হরে রাম হর নিতাই গৌর রাধেশ্যাম হরে কৃষ্ণ হরে জনিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম জনিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম জনিতাই গৌর রাধে শ্যাম কৃষ্ণ হরে রাম জপ হরে কৃষ্ণ হরে রাম জপ হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম কৃষ্ণ হরে ভজনিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম ভজনিতাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে হরে রাম জপ নাম বিরাম হরি রাম রাম হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে হরে রাম জপ নাম হরি রাম হরি রাম রাম হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে হরে রাম জপ নাম হরি রাম হরি রাম রাম কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে হরে রাম জপ নাম হরি রাম গগনে ভেদিয়াই উঠিল ব্রহ্মনাম হরি রাম রাম হরি রাম রাম হরি রাম রাম হরি রাম রাম গগন ভেদিয়া উঠিল ব্রহ্মনাম হরি রাম রাম হরি রাম রাম হরি রাম রাম হরি রাম রাম গগনে ভেদিয়াই উঠিল ব্রহ্মনাম হরি রাম রাম হরি রাম রাম হরি রাম রাম হরি রাম রাম গগন ভেদিয়া উঠিল ব্রহ্মনাম হরি রাম রাম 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 প্রভু কহে কহ কহ হরি রাম রাম হরি রাম রাম
हरियो राम राम प्रभु कहे कहो कहो हरियो राम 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 हरियो राम राम हरियो राम राम हरियो राम राम प्रभु कहे कहो कहो हरियो राम राम हरियो राम राम हरियो राम राम हरियो राम राम प्रभु कहे कहो कहो हरियो राम राम हरियो राम राम हरियो राम राम हरियो राम राम जय नित्यानंद राम अमर गौर प्राण राम हरियो राम राम जय जय नित्यानंद राम अमर गौर प्राण राम हरियो राम जय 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 नित्यानंद राम अमर गौर प्राण राम हरियो राम राम जय जय नित्यानंद राम अमर गौर प्राण राम हरियो राम राम जय गौर प्राण राम जय नित्यानंद राम गौर गदाधर प्राण हरियो राम राम हरियो राम राम गौर प्राण राम जय नित्यानंद राम गौर गदाधर प्राण हरियो राम राम हरियो राम राम जय गौर प्राण राम नित्यानंद राम गौर गदाधर प्राण हरियो राम राम हरियो राम राम गौर प्राण राम नित्यानंद राम गौर गदाधर प्राण हरियो राम राम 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 हरियो राम जय नित्यानंद जय गौरचंद्र जय राधा वल्लभ जय जय हे जय नित्य गौर हरि हरि जय हरि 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 जय राधा वल्लभ जय जय हे चिंतामणि धाम श्री वृंदावन परम सुखदाय जय जय हे परम सुखदाय जय जय हे जय नित्यानंद जय गौरचंद्र जय राधा वल्लभ जय जय हे नित्यानंद महामंदे करिने चैतन्य ब्रज रूपेण प्रवित्रीकृत भूतल गुरावे गौरचंद्राय राधिका उस्तदल कृष्णाय कृष्ण भक्ताय तद्भक्ताय नमो नमः सर्वमंगल मंगल शिवे सर्वार्थ साधिके शरण्य त्र्यम्बके गौरी नारायण नमस्तुते जय नित्यानंद जय गौरचंद्र जय राधा वल्लभ जय जय हे मुखं करति वाचनं पुंगुं लंघयते गिरिम यद कृपातमहमंदे परमानंद माधव कृष्णा कृपा सिंधु चंद्रकुटी समप्रभु रेवती हृदयाधीश श्रीवलदेव चंद्राय नमो नमस्ते कदाचित कालिंदी तनु विपिन संकृत तनु मुदा
جغناث سوامي نايانا پتھغامي بھاو تومي جغناث سوامي نايانا پتھغامي بھاو تومي جايو نتنانمو جايو غوري چاندر جايو رادھارا بلو جايو جايو هي چنتا موني دھان त्रिभुवन पावन की पयलेशा त्रिभुवन पावन की पयलेशा तम प्रणमामि च श्री सचितनय उज्जल वरण गौरवर देह विलसित नीरव दिवाव विदेह गद गद अंतन भाव विकार गद गद अंतन भाव विकार प्रणमामि च श्री सचितनयम् उज्जल वरण गौरवर देह विलसित नीरव दिवाव विदेह अरुणाम्बर धर चारु कपाला अरुणाम्बर धर चारु कपाला अरुणाम्बर धर चारु कपाला अरुणाम्बर धर चारु कपाला हिंदु विनिंद नकुचय रुचिरा हिंदु विनिंदित नकुचय रुचिरा जलपित निज गुण नाम विनोदम जलपित निज गुण नाम विनोदम तम प्रणमामि च श्री शशितनयम् उज्जल वरण गौरवर देह विलसित नीरव दिवाव विदेह विगलित नयन कमल जल धारा विगलित नयन कमल जल धारा भूषण नव रस भाव विकार भूषण नव रस भाव विकार कोटि कोटि मंथर नित विलास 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 प्रणमामि च श्री सचितनयम् उज्जल वरण गौरवर देह विलसित नीरव दिवाव विदेह अजानुलम्बित भुजौ कनकावदात संकीर्तनैक पीतर कमलयदाश विश्वाम्भर तीजवर जुगधर्म वंदे जगत प्रिय गुरु करुणा अवतार बोलो भाई नीताई नीताई बोलो भाई नीताई नीताई बोलो भाई नीताई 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 बोलो নিতাই নিতাই বলো ভাই নিতাই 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 বলো ভাই
নিতাই বলো ভাই নিতাই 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 বলো ভাই সংসারের পার হইয়া এই ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক আমার প্রাণ নিতাই চাঁদেরে সংসারের পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক আমার প্রাণ নিতাই চাঁদেরে সংসারের পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক আমার প্রাণ নিতাই চাঁদেরে নিত্যানন্দ প্রেম দাতা গৌরাঙ্গ পরম ধন নিত্যানন্দ প্রেম দাতা গৌরাঙ্গ পরম ধন আমার পরম ধন মহারাজ বিলাসে পাবে শ্রী রাধা রমন বলো ভাই নিতাই নিতাই বলো ভাই হরি হরি নিতাই নিতাই বলো ভাই নিতাই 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 বলো ভাই হে করুণ অবতার কলিযুগ পাবন অবতার শ্রী সচিদানন্দ গৌর সুন্দর পতিতের বন্ধু প্রভু নিতাই চাঁদ আজকের এই শুভ দিনে শুভক্ষণে শুভ সময়ে আমরা সকল ভক্তবৃন্দ এক মন হয়ে এক প্রাণ হয়ে তোমাদের শ্রী চরণ যুগলে জানাই শত কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম শ্রীমন মহাপ্রভু শ্রী মুখনিঃসৃত বাণী জীবে দানিবে সম্মান জানে কৃষ্ণ অধিষ্ঠান তাই আজ এখানে উপস্থিত কিবা ছোট কিবা বড় সাধু গুরু বৈষ্ণব সকলের মধ্যে আমার সেই ইষ্টমূর্তি বিরাজ করছেন জেনে সেই ইষ্টমূর্তিকে আমি আমার প্রণাম জানাই তুমি এসো প্রভু তোমার কীর্তন তুমি নিজগুণে করিয়ে নাও স্বাগত সুস্বাগত আজ এমন একটি গৌরগোবিন্দ ভক্ত সমাগমে গৌরগোবিন্দ লীলা কথা আস্বাদন করার সুযোগ পেয়ে নিজেকে কৃত কৃতার্থ বোধ করি আজকে আমরা এসেছি হরিশরণ মহোৎসব এটা কিন্তু সাধারণ কোনো উৎসব নয় উৎসব তো আমরা প্রতি ঘরে ঘরে করি তাই না মায়েরা ঘরে ঘরে আমরা যেগুলো করি সেগুলো কি উৎসব বলে কিরকম বলে আমি আমার ঘরে আমার ছেলে জন্মদিন পালন করলাম তাকে কি বলা হবে উৎসব আমি আমার ঘরে আমার মেয়ের বিয়ে দিলাম সেটা উৎসব নাতির অন্নপ্রাশন করলাম সেটা উৎসব কিন্তু আজকে যেখানে সেটা কিন্তু উৎসব নয় এটা কি এটা হলো মহোৎসব মহোৎসব কাকে বলে মহৎ কি নিজে উৎসব দেখেন মহৎ কে এখানে মহৎ আমার নিতাই চাঁদ আমার গৌর সুন্দর আমার রাধা গোবিন্দ সখীগণ মা যোগমায়া মা বৃন্দা মহারানী শ্রী গুরুপাল পদ্ম তারা হলেন মহৎ আর মহৎ আপনারা কারণ স্বয়ং ভগবান তিনিও তো শ্রীমুখে বলছেন আমি বড় নই আমার থেকে বড় আমার নাম নামের থেকে বড় আমার ভক্ত কেন ভক্তির অঙ্গ আমার অঙ্গ আমার প্রভেদ না কোন প্রভেদ না ভক্ত অঙ্গে করিলে আঘাত করিলে আঘাত আমি নিজে ব্যথা পাই আমি নিজে ব্যথা পাই বলছে আমার থেকে বড় আমার নাম বলছে ভগবানের থেকে ভগবানের নাম কেন বড় হলো বলছে শোনো ভক্ত ছুটে আসে ভক্ত আকৃষ্ট হয় আগে আমাকে দেখে নয় আগে আমার নাম শোনো নামের আকর্ষণ এই যে আজকে আমরা কত লোক ছুটে এসেছি
গত পরশুদিন এইভাবে ছুটে এসেছিলাম আবার যখন কীর্তনে বিশ্রাম হয়ে যাবে এইভাবে ছুটে আসবো না কেন আসবো না তখন কি প্রভু এখানে থাকবেন না অবশ্যই থাকবেন তাহলে আজকে ছুটে এসেছি কেন ভগবানের নাম গুণ কীর্তন শ্রবণ করার জন্য এই ভগবানের থেকে ভগবানের নাম বড় দেবর্ষিপাদ নারদকে বলছেন না নারদ নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে আমি বৈকুণ্ঠে থাকি না আমি যোগীদের হৃদয়ে থাকি না কোথায় থাকো মদভক্ত যত্র গায়ন্তি আমার ভক্তরা যেখানে আমার কীর্তন করে আমি সেখানেই থাকি এই যে নববিধা ভক্তির কথা শাস্ত্রে বলা হলো পদকর্তা গোবিন্দ দাস তিনি বাংলায় লিখলেন আপামর জনসাধারণকে বোঝাবার জন্য শ্রবণ কীর্তন স্মরণ বন্দন নববিধা ভক্তির প্রথম যাজনটাই কি শ্রবণ আগে শুনতে হবে তাই ভক্ত আকৃষ্ট হয় আমার নামের আকর্ষণে ওই জন্য আমার থেকে মর্যাদা দিলাম আমার নাম বড় বলে বেশ কিন্তু সেই নামের থেকে ভক্ত কেন বড় বলে শোনো এই ভক্ত যদি না থাকতো এই নামকে আশ্রয় করতো কারা ভক্ত যদি নাম না থাকতো নামকে ভালোবাসতো কারা ভক্ত আছে বলেই নামের এত কদর ভক্ত আছে বলেই নামের এত মর্যাদা ভক্ত না থাকলে নামের প্রচার প্রসার হতো না তাই তার মর্যাদা আরো আগে আমার থেকে বড় নাম আর নামের থেকে বড় হলেন আমার ভক্ত শুধু তাই নয় বলছেন ভক্তের অঙ্গ আমার অঙ্গ কোনো প্রভেদ নাই ভক্ত অঙ্গে করলে আঘাত আমি নিজে ব্যথা পাই আচ্ছা এটা কিরকম হলো মা ভগবান বলছেন ভক্তের শরীরটাও যে আমার শরীরটাও তাই এ আবার হয় আমাদের তো জড় দেহ রক্তহার মাংস দিয়ে তৈরি শরীরটা এই দেহের বিকার আছে রক্তটা পচে গেলে পুঁজ হয়ে যাবে ক্ষীর হবে না কিন্তু ভগবানের শরীরটা রক্তহার মাংস দিয়ে তৈরি নয় মানুষের শরীর যেমন রক্তহার মাংস দিয়ে তৈরি ভগবানের শরীরও তিনটি জিনিস দিয়ে তৈরি হয় সেই তিনটি জিনিস কি সৎ চিত আর আনন্দ স্বয়ং ব্রহ্মাজি ভগবানকে প্রণাম করলেন প্রণাম করে একটি মন্ত্র বললেন মন্ত্রটি আমারও জানা আপনারও জানা একটু বুঝিয়ে বললেই বুঝতে পারবেন কি বললেন তিনি ঈশ্বর পরম কৃষ্ণ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ গোবিন্দ সর্ব কারণে ঈশ্বর পরম কৃষ্ণ যার পর হয়নি হবার নয় সচ্চিদানন্দ বিগ্রহ পরের লাইনেই বললেন ভগবানের শরীরটা তিনটি জিনিস দিয়ে গঠিত হয় সৎ চিত আর আনন্দ সচ্চিদানন্দ তাহলে সেই ভগবান বলছেন ভক্তের শরীরটাও যা আমার শরীরটাও তাই কি করে হয় কোনো প্রমাণ আছে শাস্ত্রে বললে আছে উজ্জ্বল দৃষ্টান্ত নামাচার্য ছিল ঠাকুর হরিদাসের জীবনী কথা আপনারা তো শুনেছেন ঠাকুর হরিদাসের জীবনী কথা কি মায়েরা শোনেননি মা ঠাকুর হরিদাস জাতিতে মুসলমান ছিলেন হরি নাম করার অপরাধে ওই হুগলি জেলার পান্ডুয়ার বাইশ বাজারে তাকে কোড়া দেওয়া হয় কোড়া মানে আমাদের ভাষায় চাবুকে রাখা মুসলমানরা বলে কোড়া একবার কৃষ্ণ বলে বাইশটা করে বেত্রাঘাত ঠাকুর হরিদাস কিন্তু একবার বাবা গো মা গো বলে চিৎকার করেননি একবার বাবা গো মা গো বলে কাঁদেননি কি বলে কেঁদেছিলেন কলিযুগের ব্যাসদেব শ্রী বৃন্দাবন দাসজি তিনি তার চৈতন্য ভাগবত গ্রন্থে লিখে দিলেন কথাগুলো ঠাকুর হরিদাস কি বলে কেঁদেছিলেন এসব জীবে কৃষ্ণ করহ প্রসাদ করহ প্রসাদ মোর দ্রোহী হাদে নালহ অপরাধ তুমি করুণা তুমি করুণা কর কি বললো শুনলেন ভক্তের ভাগ্য হওয়া উচিত যিনি ভক্ত হবেন তিনি কখনো কারো অমঙ্গল চাইবেন না কারো ক্ষতি চাইবেন না যে ভক্ত হবে তার যারা নিন্দা করে